আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ফ্রেন্ডস, এই গাড়িটা হচ্ছে টয়োটা হাইলেক্স পিকআপ। তো এটার ইঞ্জিন হচ্ছে 2 টিয়ার, যেটা আমাদের হাইএক্স এবং পিকআপে আসছে 2 টিয়ার 1 টিয়ার। তো এই ইঞ্জিনের যে প্রবলেমটা, গাড়ি ওভারহিট হয়ে গেছিলো, তো এখানে আমরা গ্যাস কিট চেঞ্জ করব। তো যেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো, এই ইঞ্জিনের যে টাইমিং চেন কোথায় কোথায় মার্ক থাকে এবং কীভাবে ফিটিং করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে আমরা গ্যাসকে চেঞ্জ করে ফেলছি, টাইমিং চেনটাও ফিটিং করছি, কিন্তু মার্কগুলো আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় ফিটিং হয়। ওকে, তো প্রথম থেকে শুরু করি। সেটা হচ্ছে যে একজস্ট ক্যাম্পশেপ, এটা এখানে একটা ফটা দেওয়া আছে এবং চেনের সঙ্গে একটা ডিসকালার, এটা ম্যাচিং করতে হবে। এবং পিছনেও একটা অ্যারো দাগ দেওয়া আছে, এরকম দেখুন। ক্যাম্পশেপের যে ক্যাপটা আছে তার এখানে একটা ফটা আছে, এটার সঙ্গে ম্যাচিং করতে হবে। ওকে, তো এটা আরেক পাশে দেখাচ্ছি, এটা হচ্ছে ইনটেক ম্যানিফুল ক্যাম্পশেপ। ইনটেক ক্যাম্পশেপ, এখানে দেখুন একটা দাগ দেওয়া আছে আর চ্যানের সঙ্গে একটা ডিসকালার মার্ক দেওয়া আছে, এবং পিছনেও এরকম একটা মার্ক দেওয়া আছে ফটা, এবং এই জায়গাতে এটা ম্যাচিং করতে হবে। ওকে, আর চ্যানের যে ডিসকালারটা সেটা ফটার সঙ্গে ম্যাচিং হবে। ওকে, আর এই ক্যাম্পশেপের যে লুপগুলো আছে 1 নম্বরে, এগুলো সামনাসামনি থাকবে, আর এখানে পিস্টন টপে করতে হবে। তো পিস্টন আমরা টপে করছি, তো আপনাদেরকে দেখাচ্ছি নিচের ক্র্যাঙ্কশেপের যে টাইমিং মার্ক। তো ক্র্যাঙ্কশেপের প্রিমিয়ামে একটা ফটো আছে, আর এখানে চ্যানের সঙ্গে একটা ডিসকালার মার্ক আছে, এটা ম্যাচিং করতে হবে। এই 3 জায়গায় যদি আমরা টাইমিংটা এইভাবে ম্যাচিং করে ফিটিং করি, ইনশাআল্লাহ গাড়িতে স্টার্টে বা অন্য কিছুতেই কোনো ঝামেলা হবে না আশা করি। তো এই ইঞ্জিনের আরেকটা হচ্ছে টাইমিং চেন আছে, যেটা ভিতরের দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যালেন্সারের টাইমিং চেন। ওকে, তো এটা আমরা খুলিনি, তো নেক্সট টাইমে যখন এটা আমরা ইঞ্জিন ওভারহিলিং করব তখন খুলবো। সেক্ষেত্রে আপনাদেরকে আমি ওই টাইমিংটা দেখাবো, নিচের যে ভিতরে যে ব্যালেন্সারের যে পুলির যে টাইমিংগুলো সেগুলো দেখাবো। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই টাইমিং নিয়ে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকে, তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।